বিরতির পর ফিরে আসলাম মনীষের জনাদেশ নিয়ে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসানসোলে জনসভা করছেন, আমরা দেখাচ্ছিলাম, আবার একবার যাব সরাসরি সেই জনসভায়, তারপরে ফিরে আসছি আলোচনায়। उनको नया हिंदुस्तान चाहिए, नया पश्चिम बंगाल चाहिए, उनको एक ऐसा पश्चिम बंगाल चाहिए जो विकास की पंचधारा बहे, जो विकास की पंचधारा से आगे बढ़े, यानी जहां बच्चों को पढ़ाई, युवा को कमाई, बुजुर्गों को दवाई, किसानों को सिंचाई और जन जन की सुनवाई हो। लेकिन साथियों, मुट्ठी भर सीटें लड़कर हमारी दीदी प्रधानमंत्री बनने का सपना भी देख रही है। अगर ऑक्शन से प्रधानमंत्री का पद मिल जाता तो कांग्रेस और दीदी दोनों ऑक्शन में जो माल लूटा है उसको लेकर के आ जाते। दीदी, ये प्रधानमंत्री पद ऑक्शन में नहीं है, जो शारदा नारदा के पैसों से खरीदा जा सकता है। ये प्रधानमंत्री पद 130 करोड़ देशवासियों के आशीर्वाद से मिलता है। ये प्रधानमंत्री पद सामान्य मानवी के जिंदगी से जुड़ा हुआ होता है। लेकिन दीदी, आपको ये भी तो बताना चाहिए कि आप पाकिस्तान से, आप अपनी रोजवेली से लाए फूल लेकर संबंध बनाओगी क्या? क्या ये रोजवेली के फूलों से पाकिस्तान मान जाएगा? क्या आतंकियों से आप ये कहोगी कि आपने अपने आतंकी होने का सबूत लाओ, आप उसको आतंकी होने का सबूत मांगोगे क्या? और आप लोगों को ये भी बताइएगी, जम्मू कश्मीर के लिए दीदी कोलकाता में हाथ पकड़ पकड़ के नाच रहे थे आप लोग, जम्मू कश्मीर के भी बाप बेटे आए थे, दीदी जरा बताइए, ये कोलकाता में जिनके हाथ पकड़ करके सारे नेता उछल कूद कर रहे थे, अब वो कह रहे कि जम्मू कश्मीर में अलग प्रधानमंत्री चाहिए। इसी धरती के संतान डॉक्टर श्यामा प्रसाद मुखर्जी ने बलिदान दिया था। इस देश में दो प्रधान, दो विधान, दो निशान नहीं चलेंगे। और आज जम्मू कश्मीर में अलग प्रधानमंत्री की बात हो रही है और वो आपके साथ मंच पे बैठ करके हाथ उठा उठा करके मोदी हटाने के लिए नारे लगा रहे थे। क्या दीदी, आप भी चाहती हो कि हिंदुस्तान में दो प्रधानमंत्री हो? साथियों, पश्चिम बंगाल जानना चाहता है
कि एयर स्ट्राइक ये सर्जिकल स्ट्राइक के समय दीदी पाकिस्तान में पक्ष में आपने जो आंसू बहाए क्या वही उनकी नीति है क्या? साथियों, ये आसानसोल म्युनिसिपैलिटी का चुनाव नहीं है, ये 130 करोड़ के भाग्य का निर्माण करने वाला चुनाव है। देश की सुरक्षा के मुद्दे महत्व रखते हैं, इसलिए ममता दीदी आपको इन सवालों के जवाब देने ही होंगे। महामिलावट की हांडी पर अपनी खिचड़ी पकाने से बात बनने वाली नहीं है। अरे नियत भी स्पष्ट होनी चाहिए और नीति भी साफ होनी चाहिए। वैसे साथियों, ममता दीदी की जमीन खिसक चुकी है, अब उनका सूरज तपता नहीं है, वो अस्त होने लगा है और इस बात का अंदाज उनको भी है। टीएमसी की आज ये स्थिति हो गई है कि रैलियों में लोग नहीं आ रहे हैं तो विदेशों से फिल्मी कलाकार बुलाने पड़ रहे हैं। बड़ी दया आती है दीदी आप पर, बड़ी दया आती है। अरे दीदी, क्या हाल कर दिया ये बंगाल की वीर जनता ने आपका। भाई और बहनों, दीदी ने पहले घुसपैठ कराकर अपना काडर बनाया और अब प्रचारक भी वो विदेश से बुला रही है, लेकिन आपका ये चौकीदार दो टूक कहना चाहता है, घुसपैठियों के दम पर पश्चिम बंगाल की राजनीति अब नहीं चलेगी। दीदी ने भाड़े के गुंडों के दम पर शासन की जो परंपरा चलाई है वो भी अब खत्म होकर के रहेगी। अब पश्चिम बंगाल का भाग और देश की दिशा भारत माता की जय कहने वाले ही तय करेंगे। भाई और बहनों, नया हिंदुस्तान बनाने की जिम्मेदारी, नया भारत बनाने की जिम्मेदारी आपकी और हम सबकी है। नया हिंदुस्तान सपनों और आकांक्षाओं को पूरा करने वाला नेतृत्व चाहता है। नया हिंदुस्तान एक विजन वाली सरकार चाहता है, डिवीजन वाले परिवार नहीं चाहता। नया हिंदुस्तान सुरक्षा की गारंटी चाहता है, सम्मान चाहता है, अपने त्योहार के समय पूजा की यात्राएं निकालने की आजादी चाहता है।
नया हिंदुस्तान दुनिया में भारत का दबदबा चाहता है, बुलंद आवाज वाला देश चाहता है, अपनी बात में मजबूती से रख सके ऐसी लीडरशिप चाहता है। नया हिंदुस्तान आतंकवाद पर प्रहार चाहता है, राष्ट्रहित में फैसले लेने वाली सरकार चाहता है। नए हिंदुस्तान की इन भावनाओं को क्या ये दर्जन भर महामिलावटी पूरा कर सकते हैं? क्या पूरी ताकत से बताइए, एक में भी दम है क्या? ये मिलकर के भी दम है क्या? ये आपके सपने पूरे कर सकते हैं? ছিলাম আমরা আসানসোলের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি জনসভায়, এবং জনসভা থেকে সরাসরি আমরা ছিলাম, সরাসরি দেখাচ্ছিলাম সেই ছবি আপনাদের। আমি যাব সুরজিৎ মুখার্জির কাছে। অনেকগুলো অভিযোগ, একটা একটা করে বলি, আশা করি বলার সময় না, মানে খুব সংক্ষেপে, কারণ যেহেতু সময় আমাদের সংক্ষিপ্ত, সবার কাছে যেতে হবে এবং আজকে নির্বাচন চলছে। ওনার বক্তব্যটা অনেক দীর্ঘায়িত হয়ে গেল। ওরা নয়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি তো বলছি, ওনার বক্তব্যটা, হ্যাঁ ওনার বক্তব্য, আচ্ছা মানে ওই সমান বলবেন না, একটু কম করে। হ্যাঁ নিশ্চয়ই, একটা কথা আছে, হোয়াট বেঙ্গল থিংস টুডে ইন্ডিয়া থিংস টুমরো। তো আজ থেকে অনেকদিন আগে বাংলার একজন মুখ্যমন্ত্রী ছিলেন প্রয়াত জ্যোতি বসু, তার একটা সম্ভাবনা তৈরি হয়েছিল দিল্লিতে সরকার করার বা দিল্লিতে প্রধানমন্ত্রী হওয়ার, কিন্তু বাংলার প্রতি বিমাতৃসুলভ আচরণ বা মনোভাব নিয়ে সেই সম্ভাবনাটা সুদূর প্রসারী হয়নি। আজকে যখন মাননীয় মমতা ব্যানার্জির নেতৃত্বে সেই সম্ভাবনাটা ভারতবর্ষের বিভিন্ন আঞ্চলিক দলগুলোকে একত্রিত করে আবার তৈরি হচ্ছে, সেই জন্য মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আক্রমণের মূল লক্ষ্য হচ্ছে দিদি। তার কারণ ওনার বক্তব্যের মধ্যে অন্তত 42টা আসনে পশ্চিমবঙ্গে ভোট হচ্ছে, তো 42 বার উনি দিদি দিদি বললেন। যেটা আপনি বললেন যে বাংলা আজকে যা ভাববে সারা ভারতবর্ষ কালকে সেটা ভাববে বা কালকে সেটা করবে, কিন্তু ইলেকশন কমিশন কিন্তু বলছে যে বাংলা সেই 10 বছর আগে বিহারের জায়গায় দাঁড়িয়ে রয়েছে। বলছি ইলেকশন কমিশন কাদের দ্বারা কিভাবে অপায়িত হচ্ছে সেটা আমি বলার আগে আমি তাদের মানে সংবিধানের কাছে, যেহেতু আমি দায়বদ্ধ, আমি আইনের একজন ছাত্র হিসেবে আমি নির্বাচন কমিশনের প্রতি দায়বদ্ধতা থেকে ক্ষমা চেয়ে বলছি, এইটার প্রথম দিকেই আমরা জানবেন 60 জন প্রাক্তন আমলা চিঠি লিখে রাষ্ট্রপতির কাছে নির্বাচন কমিশনে নিরপেক্ষতা সম্বন্ধে অবজেকশন জানিয়েছে। সেই 60 জন আমলায় কিন্তু কংগ্রেস সরকারের আমলে বিভিন্ন দায়িত্বপূর্ণ পদে ছিলেন, একদম প্রসার ভারতীর সিইও থেকে শুরু করে বা অন্যান্য পদে, তারা কিন্তু সরকারের বিরুদ্ধে তারা লিখেছে, এর উল্টোটাও হয়েছে। কিন্তু তাদের লোকাল স্ট্যান্ডি যেটা, সেটাকে তো আমরা মানে চ্যালেঞ্জ করতে পারি না, কারণ তারা যখন কোন একটা সাংবিধানিক পদে থাকছে তখন আমরা সেটাকে নিউট্রাল হিসেবে ধরবো, এটাই আমাদের মানে গণতন্ত্র এই এই জায়গাটা। এবার আমি মাননীয় প্রধানমন্ত্রীজির একটা কথা বলি, উনি একটা কথা প্রসঙ্গে টেনে নিয়ে এলেন, দুটো কথা বলবো, একটা সারদা নারদার কথা বলবো। সারদাটা হচ্ছে সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে কেসটা ইনভেস্টিগেশন হচ্ছে, তারপরও কিন্তু এরা উচ্চারণ করে আপনারও সেই কথাটা বলেন। আর নারদাটা হচ্ছে এথিক্স কমিটি আছে, সেই এথিক্স কমিটির যিনি চেয়ারম্যান ছিলেন লালকৃষ্ণ আদবানী, তার আন্ডারে এটা তত্ত্বাবধান। না সেই জন্য বলছি, আমি একটা ছোট্ট প্রশ্ন, আমি দুটো কথা বলি, বারবার এরা বলে জনসংঘের কথা, ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের কথা বলে, কিন্তু আপনি দেখবেন আশ্চর্যজনক ভাবে এই শ্যামাপ্রসাদ মুখার্জির কি কোনো মূর্তি এরা তৈরি করেছে? করেনি। এরা করেছে সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তি তৈরি করেছে, সেই বাংলার প্রতি বিমাতৃসুলভ। শিয়ালদা স্টেশনের নামটা বদলে শ্যামাপ্রসাদ মুখার্জি টার্মিনাল রাখবে, এরকম একটা কথা হচ্ছিল মাঝে, কথাটা কতই হয় ওদের ইস্তারে, আবার হিন্দুত্বের দোহাই দেয় জিগির তোলে, যে ইস্তারে গত বছর রাম মন্দিরের কথা, গত ইস্তারে রাম মন্দিরের কথা লেখা ছিল, আমি একদম নিরপেক্ষভাবে বলছি, তো রাম মন্দিরটা হলো না কেন? তারা যদি সত্যি করে হিন্দুত্বের জিগির তুলে সাধারণ মানুষের কাছে হিন্দুত্বের দোহাই দিয়ে ভোট দেয় না, এটা তো রাম মন্দিরটা হলো না কেন? এটা তো সাংবিধানিক প্রশ্ন, এবং যেটা আইনগত মামলায় রয়েছে সেটা আমি আসবো, আমি আসবো। আপনি যেরকম বললেন নরেন্দ্র মোদী কিন্তু ওই সন্ত্রাসবাদ এই কথাগুলো অনেকবার কিন্তু বলেছেন, আতঙ্কবাদ, পাকিস্তান আতঙ্কবাদ, যেহেতু সাংবিধানিক কথা। এখানে আমার একটাই প্রশ্ন, বিজেপির সংকল্প পত্রে আমরা মন্দিরের কথা, রাম মন্দির আবার গড়ার কথা কিন্তু যেখানে রয়েছে তৃতীয় পয়েন্টে,
কি রয়েছে, কবে হবে, কোথায় হবে, এ বিষয়ে যেতে চাইছিলেন, কারণ সবটাই সময় সাপেক্ষ। শুধু প্রশ্ন একটাই, রাম মন্দির বিষয়টা কিন্তু সাব জুডিস, একটা সাব জুডিস বিষয় কি করে একটা সংকল্প পত্রে জায়গা পেতে পারে? উনি বলুন, উনি তো আছেন। অরুণ বাবুর কাছে উত্তর নেব। অরুণ বাবু, অনেকগুলো অভিযোগ তৃণমূলের তরফে, কংগ্রেসের তরফে, এই যে রাম মন্দিরের বিষয়টা একটা বিচারাধীন বিষয়, যেটা কোর্টের বিচারাধীন সেটা কি এজেন্ডা হিসেবে আসতে পারে ইস্তেহারে? কখনোই আসতে পারে না। দুটো বিষয় খুব উল্লেখযোগ্য। উনি বলছিলেন যে নির্বাচন কমিশন এবং যেটা বিধান খুব সুন্দরভাবে বললো যে ইলেকশন কমিশন বলছে যে এটা বিহারের 10 বছর আগের মতো অবস্থা। আজকে নির্বাচন কমিশন একটা সাংবিধানিক সংগঠন, স্ট্যাটিউটরি বডি, তাহলে সেই নির্বাচন কমিশন কি সাবজেক্টিভ হবে না অবজেক্টিভ হবে? অর্থাৎ আমি এই পরিস্থিতিটা নিয়ে পর্যালোচনা করতে পারি, পরিস্থিতিটা বলতে পারি, কিন্তু বিহারের সঙ্গে কিন্তু কখনো তুলনা করতে পারি না। এটা এটা কিন্তু সঠিক নয়। এক, দু নম্বর বলছি যে কোন ইস্তেহারে যেখানে বিচারাধীন একটা বিষয় রয়েছে, যেখানে এবং এমন বলা হয়েছে যে সংবাদ মাধ্যম সেই যে কমিটির যে যে নির্দিষ্ট মেম্বারদের দিয়ে কমিটি তৈরি হয়েছে, তারা যে আলোচনা করবে, তারা যে সিদ্ধান্ত নেবে, সেগুলো সংবাদ মাধ্যমে আসবে না, সংবাদ মাধ্যম জানতে পারবে না। সুতরাং সেই বিষয়টা নিয়েও তো আমরা আলোচনা করতে পারি না, কারণ বিষয়টা পুরোটাই রয়েছে বিচারাধীন বিষয় এবং সেই বিষয়টা কখনো একটা ম্যানিফেস্টে আসতে পারে না। সুতরাং এটা একটা অপব্যাখ্যা হতে পারে। আরেকটা জিনিস ভেবে দেখো, একদম নিরপেক্ষভাবে, আমি তো কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করছি না, এখানে ভারতবর্ষের সংবিধানের যে মৌলিক নীতি ধর্মনিরপেক্ষতা, আমি যদি আলাদা করে কোনো ধর্মকে পৃষ্ঠপোষকতা করি, সেটা কিন্তু ভারতবর্ষের মূল যে ইগো রয়েছে তার এগেনস্টে চলে যাবে, আজ হোক কাল হোক। অর্থাৎ সার্বভৌমিকতার প্রশ্নটা অনেক বেশি ইম্পর্টেন্ট হয়ে যাবে আমাদের কাছে, আমাদের সেই জায়গাটার কথা ভাবতে হবে। আজকের এই যে নির্বাচন, নির্বাচনের যে লড়াই হচ্ছে, মূলত নির্বাচনের লড়াই হচ্ছে ভারতবর্ষের সার্বভৌমত্ব এবং আমাদের যে অধিকার গুলো আছে সেগুলো রক্ষা থাকবে কিনা, আগামী দিনে থাকবে কিনা, এর লড়াই চলছে। আর একটা জিনিস যেটা বললেন, যে উনি বললেন যে এথিক্স কমিটি, যেটা বলছিলেন যে এথিক্স কমিটি নিয়ে সারদা নারদা নিয়ে এখানে তুলতে চাই না, অনেকবার আলোচনা হয়েছে, কিন্তু এই যে এথিক্স কমিটির যে মাথায় যিনি আছেন চেয়ারম্যান, তিনি হচ্ছেন লালকৃষ্ণ আদভানি। 3.5 বছরে ওনার সময় হয়নি যে এথিক্স কমিটির মিটিংটা পর্যন্ত ডাকবেন, এইটা কেন? মানে এই এই দেখছেন নরেন্দ্র মোদী বক্তব্য রাখছেন আর মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখছেন বিভিন্ন জায়গায়, তাদের কিন্তু প্রধান কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় মোদীকে নিয়ে কথা বলছেন আর মোদী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কথা বলছেন। একদম হচ্ছে, বলছিলাম বক্সিং ম্যাচ, দুটো বক্সিং ম্যাচে দুটো প্লেয়ার দাঁড়িয়ে আছে, সেই দুটো প্লেয়ারের অমিত শাহ দুদিন আগে বলেছেন যে আগে সিএবি হবে, অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল, যদিও আমরা বাংলার ক্ষেত্রে ক্রিকেটে বুঝতাম সিএবি, সিএবি এখন খুব উল্লেখযোগ্য একটা বিষয় হিসেবে এসছে। বলছে আগে যারা এসছে এখানে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে, তারপরে নাগরিক পঞ্জি তৈরি হবে। হঠাৎ করে এই প্রসঙ্গ কেন উঠলো ইলেকশনের আগে? তার কারণ নাগরিকতার পঞ্জি তো এর আগে দেখিয়েছে যে তারা পাস করতে পারেনি বিলটা, সেই কারণে কিন্তু এই মুহূর্তে আবার বিলটার প্রসঙ্গ এসেছে এই নির্বাচনের আগে। একদমই তাই। একদম আমি অরুণদার কাছে যাব এবার, সবার অভিযোগ হয়েছে অরুণদার কাছে। আবেগে জাস্ট আবেগের সুশ্রী, যখন ভারত বিভাগ ভাগ হয়েছিল তখন তো এটা শর্তই ছিল, যারা সংখ্যালঘু যারা উপর বাংলা থেকে যারা, অরুণদা অনেকগুলো অভিযোগ আছে পরপর, আমি চাইবো সব অ্যানসার, অনেকগুলো অভিযোগ রয়েছে, সবাই আলাদা আলাদা অভিযোগ করেছে, কেউ বলছে নাগরিকত্ব বিলের অভিযোগ রয়েছে, রাম মন্দিরের অভিযোগ রয়েছে, ম্যানিফেস্টোতে কেন গেল। হ্যাঁ, আমি নাগরিকত্ব নিয়ে আগে বলছি, নাগরিকত্বের যে বিষয়টা উনি বললেন যে আগে সিএবি এতদিন কেন বলো না, এখন ভোটের আগে কেন বলছে, এই কথাটাই উনি বলতে চাইছেন। আমার সেখানে বক্তব্য হচ্ছে যে এটা যখন ভারতবর্ষ দেশ বিভাগ হয়
তখনই কিন্তু মানে একদম পরিষ্কার সেই দেশ বিভাগের সময় ঘোষণা হয়েছিল যে যারা মানে পার্শ্ববর্তী আমাদের পাকিস্তান বাংলাদেশ এই সমস্ত বার্মা এই দেশ থেকে যারা ধর্মীয় কারণে এই দেশে আশ্রয় নেবে এখানে এসে তাদেরকে শরণার্থী হিসাবে রাখবে এবং তাদেরকে পরবর্তীকালে নাগরিকত্ব দেওয়া হবে এটা এখন চুক্তি করা হয়েছিল পরবর্তীকালে আপনি কি নাগরিকত্ব আইনটা পড়েছেন সেখানে বলা আছে ১৯৭১ সালের আগে যারা আসবে সেটা ১৯৭১ সালের পরে তো সেটার কোন প্রাসঙ্গিকতা নেই তো তাহলে ১৯৭১ সালের আগে যারা আসছে তাদের ক্ষেত্রে এটা হবে তারপরে কেন হবে তাহলে আজকে আবার আপনারা সিএবি পাস করার কথা কেন বলছেন যে এবং সেটা রাজ্যসভায় তো পাস করাতে পারলো না সিএবিটা তাহলে প্রশ্ন তো উঠছে যে সেই কারণে কি উত্তরপ্রদেশে বিজেপির মানে যা পরিসংখ্যান দেখা যাচ্ছে এর আগের নির্বাচনের পার্সেন্টেজ অফ ভোট দেখা যাচ্ছে সেখানে দেখা যাচ্ছে বিজেপির শক্ত ঘাঁটি অনেকটা দুর্বল হয়ে গেছে তাই সেই কারণে কি পশ্চিমবঙ্গের উপর এতটা জোর আপনি ভেবে দেখুন না পশ্চিমবঙ্গে পরপর নরেন্দ্র মোদী আসছেন অমিত শাহ আসছেন কারণ পশ্চিমবঙ্গের এই ৪২টা আসনটা তারা টার্গেট করেছে কেন তার কারণ তারা যদি সুনির্দিষ্ট তাদের এমপি না হয় তাহলে বিলগুলো পাশ করাবে কি করে একদমই একদমই আমি এই জায়গা থেকে একটা কথা বলবো আজকে আজকে পশ্চিমবঙ্গে যে ৫টা কেন্দ্র না না আজকে পশ্চিমবঙ্গে যে ৫টা কেন্দ্র নির্বাচন যে যে ৫টা আজকে পশ্চিমবঙ্গে যে ৫টা কেন্দ্রের নির্বাচন আপনি যদি একটু দেখেন মালদা উত্তর মালদা দক্ষিণ বালুরঘাট এবং মুর্শিদাবাদ প্রত্যেকটার সাথে বাংলাদেশের বর্ডার শেয়ারিং আছে আমাদের পশ্চিমবঙ্গের ম্যাপটা যদি একটু দেখা যায় তাহলে এই যে ইনফ্লেশন সিএবি এই ব্যাপারগুলো কোথাও না কোথাও একটা প্রাসঙ্গিক এই ৫টা কেন্দ্রের নির্বাচনের ক্ষেত্রে যেখানে বিজেপি বলছে অমিত শাহ বলছেন যে আমরা এনআরসি আনবই যদি আমরা আসি মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি এনআরসি হতে দেবো না আমি যাবো প্রত্যেকের কাছে যাবো প্রথমে শুরু যুদ্ধ না আমি একটু ওনাকে জিজ্ঞাসা করি যে এনআরসি বিচারা আজকে আমাদের না না আমি আমি যাবো আমি আসবো বলুন না আমি আসবো বলছেন আমরা এনআরসি করতে দেব না আপনি নিজে একজন পশ্চিমবঙ্গের নাগরিক হিসেবে বলুন আজকে উপার বাংলা থেকে যারা অবৈধভাবে এখানে ঢুকে আমাদের সমস্ত সুযোগ সুবিধা কেড়ে নিচ্ছে সমস্ত তাদের ভোটার পঞ্জি দাখিল করতে হবে অথবা তার জমি পর্চা বা দলিল দাখিল করতে হবে নাহলে তাকে ডিটেনশন ক্যাম্পে ফেলে রেখে যা যা হবে আসামে আমরা দেখেছি এখন ব্যাপার হচ্ছে বাংলা থেকে যদি বাঙালিকে তাড়িয়ে দেওয়া হয় বাঙালি মানে আমি শুধু বাংলার বাংলা ভাষী মানুষদের কথা বলছি না বাংলায় যারা বাস করে আমি মনে করি তাদের সকলকেই বাঙালি তো সেই সেই বাংলা থেকে যদি বাঙালিকে তাড়িয়ে দেওয়া হয় এই এনআরসির নাম করে তাহলে তো বাংলার অস্তিত্বই আজকে বিপন্ন সেই অস্তিত্ব বিপন্ন বলে সাধারণ মানুষের অস্তিত্ব সংকটে বলে আজকে মমতা ব্যানার্জি বলেছেন এনআরসি হতে দেবো না আজকে মনে করুন আজকে যে লোকটার ভোটার কার্ড আছে পাসপোর্ট আছে ড্রাইভিং লাইসেন্স আছে আদার্স ডকুমেন্টস আছে তাকে যদি বলা হয় ৭১ সালের আগে তুমি কোন ডকুমেন্টস বের করো যেটা তোমার পূর্বপুরুষের কোন আইডেন্টিটি বের করো সেই যদি সেটা প্রডিউস করতে না পারে তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো এটা পাঁচটা লোকসভা কেন্দ্র এখানে কতটা এফেক্ট করবে এই ব্যাপারটা না যে সমস্ত অনুপ্রবেশকারীদের ঢুকে রয়েছে এখানে মানুষ প্রায় ২ কোটি অনুপ্রবেশকারী বাংলাদেশ দেবে তাদেরকে বের করে দেওয়া হবে এটা দেবে না সেটা মানুষ নিজেদের মনে আগে থেকে স্থির করে নিয়েছে আমার ধারণা ব্যক্তিগত আমি আমার ব্যক্তিগত ধারণা মানুষ বোঝে মানুষ এখন অনেক মানে সদাজাগ্রত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এখন অনেক বোঝে এবং অনেকটা রাজনীতি সম্বন্ধে সচেতন এবং তারা জানে যে তারা কার দ্বারা উপকৃত বা কে তাদের ভালোটা বোঝে রাজনীতিতে যারা আছে সেই মুখ্যমন্ত্রী হোক বা প্রধানমন্ত্রী হোক মুখ্যমন্ত্রী যেমন রাজ্যের অভিভাবিকা বা অভিভাবকের মতো দেশের ক্ষেত্রে ঠিক সেরকম তো গার্জেন হিসেবে আমার মানে যেমন বাড়ির কর্তা গার্জেন হিসেবে তার পরিবারের প্রতি কতটা খেয়াল রাখে পরিবারের প্রতি কতটা ভাবনা চিন্তা করে সেটা যেমন তারা বোঝে ঠিক সেরকম রাজনীতির ক্ষেত্রেও তাই তারা বুঝছে যে মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে কি চেষ্টা করছে এবং তাদের জন্য কি ভাবনা চিন্তা করছে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তাদের বিভিন্ন ধরনের প্রকল্প সুযোগ সুবিধার মাধ্যমে তাদেরকে দিয়েছে আজকে যে বাচ্চা
ছেলেটা বা বাচ্চা মেয়েটা স্কুলে যেত খালি পায়ে, দু কিলোমিটার পথ হেঁটে আজকে সেই বাচ্চা ছেলেটা বাচ্চা মেয়েটা পায়ে জুতো পরে স্কুলে যাচ্ছে, নতুন ব্যাগ পেয়েছে, নতুন জামা পেয়েছে, নতুন প্যান্ট পেয়েছে। আমি কুমারদীপের কাছে যাবো, কুমারদীপ পাঁচটা কেন্দ্র, যে পাঁচটা কেন্দ্র প্রত্যেকটা এটা ইন্টারন্যাশনাল বর্ডার শেয়ার করছে। আমি তার আগে উনি একটা কথা বললেন, ওইটাকে আমার বলতেই হবে, যে উনি বললেন যে এই যে যারা অনুপ্রবেশকারী হেনা তেনা তাদের জন্য হচ্ছে আমরা মানে আমাদের অনেক অসুবিধা হয়ে যাচ্ছে। আচ্ছা, নরেন্দ্র মোদী বলেছিলেন বছরে 2 কোটির চাকরি, মানে 5 বছরে 10 কোটির চাকরি, সেটা দিলে, সেটা যদি দিতে পারতেন, সেটা যদি দিতে পারতেন, ওদের আমাদের ব্যাপার না, মানুষ চাকরি মানে এটাই কথা, মানে চাকরিটা দেয়নি কি তাহলে অনুপ্রবেশকারীদের আগে আলাদা করে তারপরে দেবে? এখন ধরে রেখেছে যখন হচ্ছে বিজয় মাল্য থেকে মেহুল চোকসিরা ব্যাংকের টাকা মেরে দিয়ে চলে যায়, যখন বিজয় মাল্য থেকে মেহুল চোকসিরা ব্যাংকের টাকা মেরে দিয়ে চলে যায়, সেটা অনুপ্রবেশকারীর জন্য হয় না? অনুপ্রবেশকারী এসব আমার গল্প কিসের আছে? মেরেছে কি মারেনি? মেরেছে কি মারেনি? মানুষের রুটি রুজি যে জায়গাটা এটা মানুষ বোঝে। সুতরাং এই অনুপ্রবেশকারীর গল্প বলে, অনুপ্রবেশকারীর গল্প বলে আজকে এই জায়গা এফেক্ট হবে না। কারণ আজকে ঠিকই তো একটা কথা যে পশ্চিমবঙ্গ থেকে নাকি বাঙালিদের আজকে আসাম থেকে, দেখুন আসামের মানুষ ভীত যে আসাম থেকে হচ্ছে রয়েছে একটা পরিবার, রয়েছে একটা পরিবারে বাবা মা ছেলে মেয়ে রয়েছে, ছেলে মেয়ে থাকার অধিকার হলো, বাবা মাটার হলো না, একদম কৌটনার কথা, এটা গর্ব। আর কলকারখানা বন্ধ করার কথা বলবেন না, নতুন শিল্প, নতুন শিল্প এসেছে, আমাদের প্রতিনিধি এই মুহূর্তে সন্তু পান, তিনি টেলিফোনে রয়েছেন এবং সন্তু পান রয়েছে নির্বাচন কমিশনে। নির্বাচন কমিশনে একদম লেটেস্ট আপডেট যে ভোটের কত শতাংশ ভোট পড়লো এবং সেখানকার কি পরিস্থিতি একবার জিজ্ঞাসা করব। সন্তু, সন্তু প্রথমেই আমাদের জানাও যে এই মুহূর্তে নির্বাচন কমিশনের কি আপডেট রয়েছে। মুর্শিদাবাদ 67.75, 67.78 মোট ভোট পড়েছে বেলা 3টা পর্যন্ত, এই তথ্য কিন্তু বিধান পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। একদমই সন্তু। আর এই মুহূর্তে যে খবরও যে আসছে যে কংগ্রেসের বিক্ষোভ চলছে নির্বাচন কমিশনের সামনে, কি কারণে? আমরা যেটা দেখছি কিছুক্ষণ আগেই, কিন্তু কয়েক মুহূর্তে আগেই, যে মুর্শিদাবাদের যে কর্মী মারা গেছেন কংগ্রেস কর্মী, সেই প্রতিবাদে কিন্তু বিক্ষোভে ফেটে পড়েন কংগ্রেস কর্মীরা, মিছিল করে নির্বাচন কমিশনের একদম দপ্তরের সামনে আসে এবং অবস্থান বিক্ষোভে বলা যায় বসে পড়ে, এবং খণ্ডযুদ্ধ বলা যায় পুলিশের সঙ্গে, কিন্তু খণ্ডযুদ্ধ বেঁধে যায় এবং তারা ভেতরে ঢুকতে যায়, এবং পুলিশ এখান থেকে কলকাতা পুলিশের অফিসাররা যারা ছিলেন তারা কিন্তু অফার করেন যে আপনারা 3-4 জনের বেশি কিন্তু অফিসের ভেতর ঢুকতে পারবেন না, কিন্তু সেই সেই অফারে কিন্তু ওনারা রাজি হন না। ওনারা বলেন আমরা সবাই যাব এবং দেখা করব। ইতিমধ্যে যে মুখ্য পর্যবেক্ষক যিনি আছেন তিনি কিন্তু ইতিমধ্যেই বেরিয়ে গেলেন, কিন্তু এই বিষয়ে কোনো উত্তর জানালেন না, একদম কোথায় বেরিয়ে গেলেন, এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছি অবস্থান কিন্তু চলছে এখন। একদম শুনতো, আরেকটা জিনিস জানতে চাইবো যে আধিকারিক, নির্বাচনী আধিকারিক যারা রয়েছে নির্বাচন কমিশনে তাদের কি বক্তব্য? তাদের কি বক্তব্য নির্বাচন কমিশনের যারা আধিকারিক রয়েছেন, তাদের কি বক্তব্য রয়েছে এই ব্যাপারে? কংগ্রেসের বিক্ষোভ চলছে, এখনো সেভাবে কোনো বক্তব্য ওনারা জানাননি, অফিসিয়াল ভাবে কোনো বক্তব্য জানাননি। আপাতত যিনি স্পেশাল অবজার্ভার ছিলেন, মুখোমুখি হয়েছিলেন, কোনো কিন্তু কোনো মন্তব্য করেননি, প্রত্যেকটি প্রশ্নের উত্তর সুচারুভাবে এগিয়ে তিনি কিন্তু চলে গেছেন।
একদমই সন্তু, অনেক ধন্যবাদ তোমাকে আমাদের সাথে থাকার জন্য। কংগ্রেসের বিক্ষোভ চলছে নির্বাচন কমিশনের অফিসের সামনে। আমরা যেটা জানলাম যে কংগ্রেস টিআরউল শেখ, যে কংগ্রেস কর্মী, তার যে মৃত্যু হয়েছে সেই মৃত্যুকে ঘিরে উত্তেজনা, এবং যেরকমটা আমাদের প্রতিনিধি জানালো যে নির্বাচন কমিশনের সামনে কংগ্রেস কর্মীরা অবস্থান বিক্ষোভে সামিল হয় এবং নির্বাচন কমিশন বলে যে তারা কিছু লোকের সাথেই দেখা করতে পারবে, কিছু কর্মীর সাথে, মনে হয় তিনজনকে অ্যালাউ করেছিল, কিন্তু কংগ্রেস কর্মীরা বলে যে তারা সবাই মিলে যাবে এবং নির্বাচন কমিশন তাদেরকে সেখানে আটকে দেয় এবং সেখানে এখনো অবধি কংগ্রেস কর্মীদের অবস্থান বিক্ষোভ চলছে। মৌমিতা দি, আমি একবার যাবো, কি ব্যাপার, কি বলবেন? একটা নির্বাচনকে ঘিরে, এর আগেও আমরা সন্ত্রাস দেখেছি, আবারও নির্বাচন, আবারও সেই সংঘর্ষে জড়িয়ে পড়ে একজন মানুষ মারা গেলেন, যে দলেরই হোক, শুধু কংগ্রেস না, এটা কংগ্রেসের জায়গায় যদি তৃণমূল, বিজেপি, সিপিএম যেই যেত, এটা কখনো কিন্তু নির্বাচন কমিশনে, যেখানে নির্বাচন কমিশন দেখা করতে চাইছেন কিছু মানুষ, সেখানে সবাই মিলে একসাথে যাবো, এই ট্রেনটা। আমি জানি নির্বাচন কমিশনের অফিস বা যে কোনো সরকারি দপ্তরে দেখা করার একটা আলাদা প্রোটোকল থাকে, একটা আলাদা নিয়ম থাকে, সেই নিয়মের বাইরে আমরা কেউ যেতে পারি না, কিন্তু এখানে আমার মনে হয় নিয়মের থেকে অনেক বেশি আবেগ কাজ করছে, যে শুধু আমি কথা বলবো না, মিনিট পাঁচেক আপনি পরে বলবেন, মিনিট পাঁচেক সময় রয়েছে আমার, যেহেতু সময় সীমিত অবশ্যই, দুঃখজনক আপনি বলছিলেন ওই জন্য প্রজ্ঞা সিং, ওই জন্য প্রজ্ঞা সিং দের ক্যান্ডিডেট করতে হয়, প্রজ্ঞা সিং একদম একবার করে শুধু একটা কেন্দ্রের একটা কথা আমি শুধু বলতে চাই, এই যে কংগ্রেস আর বিজেপি, এই যে আপনাদের এই প্যানেলে যে জিনিসটা দেখলাম এই মুহূর্তে, একটা ইস্যুকে কেন্দ্র করে এতটা ঝামেলা, কংগ্রেস বিজেপির দেশের দুটো দুদিকে দুমেরুর দুটো দল, এবং সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন, যেটা নিয়ে আমরা আগেও কথা বলেছিলাম, যে আরএসএস জঙ্গিপুর কেন্দ্রে কংগ্রেসকে সাপোর্ট করছে তলায় তলায়, কি বলবেন? প্রত্যেকের কাছেই যাবো আমি 10 সেকেন্ড করে, বিশ্বইন্দা, সে বিষয়টা তো আমরা অলরেডি আলোচনা করেছি যে জঙ্গিপুর কেন্দ্রে সমর্থন করছে এবং আরো মুর্শিদাবাদ কেন্দ্রেও সমর্থন করেছে, এবং এটা কিন্তু একেবারে ভারতীয় রাজনীতির ক্ষেত্রে, অন্তত আমাদের এই পশ্চিমবঙ্গের রাজনীতির নতুন একটা সমীকরণ। এই সমীকরণ যদি সার্থক হয় তাহলে কিন্তু মানে বাংলার রাজনীতি নতুন করে ভাববে। একদমই অরুণদা, কি বলবেন? দেখুন, এই যে হঠাৎ আপনারাই দু তিন দিন ধরে বেশ খুব বেশি করে শুনছি আরএসএস, আরএসএস সম্পর্কে না জেনে অনেক মন্তব্য এখানে করছে, আরএসএস তার সম্পর্কে আগে জানতে হবে। আরএসএস হচ্ছে একটা সামাজিক সংগঠন, আরএসএস একটা সামাজিক সংগঠন, একটা মানুষ যিনি প্রাক্তন রাষ্ট্রপতি ছিলেন, সেখানে একটা সামাজিক সংগঠনের হয়ে যে কেউ যেতেই পারেন, বক্তব্য রাখতেই পারেন সেখানে, তার হয়ে তিনি কি সেই বক্তব্য গিয়ে কখনো বলেছিলেন যে আমি জঙ্গিপুর কেন্দ্রে এবং মুর্শিদাবাদ কেন্দ্রে আরএসএস কংগ্রেসকে হেল্প করছে জেতার জন্য? রাজনীতির অঙ্গ, সেটা আমরা কেউ বাদ দিয়ে চলতে পারি না, এমন অনেক জিনিস আছে যেটা আমি মানতে পারি, আমার দলের অন্য মানে কি তাহলে নতুন কোন সমীকরণ আরএসএস সাপোর্ট করে? এখানে নেই, আমি প্রথমে যে কথাটা বলেছিলাম আবারও সেই কথাটা বলছি, আরএসএস সমর্থন করছে কংগ্রেসকে জিতিয়ে দেওয়ার জন্য, এটা মাননীয় মুখ্যমন্ত্রী এই অভিযোগটা তুলছেন এখানে দাঁড়িয়ে, কিন্তু পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি রাহুল গান্ধীর সভা বাতিল করে দেওয়া হচ্ছে নিরাপত্তার কারণ দেখিয়ে, অন্য অভিযোগ তুলে, সেখানে কিন্তু যোগী আদিত্যনাথ পশ্চিমবঙ্গের মাটিতে এসে একই জায়গায় দাঁড়িয়ে প্রচার করেছে। আমি কুমারের কাছে, কুমারজি তোমরা বরাবরই একটা অভিযোগ করে থাকো, না তোমরা বরাবরই একটা অভিযোগ করে থাকো যে তৃণমূলের সাথে বিজেপির বা আরএসএস এর একটা যোগাযোগ রয়েছে, কিন্তু সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, একদম আমি 10 সেকেন্ড করে যাবো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অভিযোগ রয়েছে, তিনি অভিযোগ করছেন যে আরএসএস ব্যাক সাপোর্ট দিচ্ছে কংগ্রেসকে জঙ্গি। মুখ্যমন্ত্রী এখন অনেকের সাথে অনেকের সমীকরণ দেখে,
মুখ্যমন্ত্রী বিজেপির সাথে যেমন বেয়ে দেখছে কংগ্রেস, তারপর হচ্ছে সিপিএম এর সমীকরণ ফমীকরণ দেখে, আমি মনে করিয়ে দিতে চাই একটাই ঘটনা, যে আরএসএস এর যে পাঞ্চজন্য পত্রিকা, পাঞ্চজন্য পত্রিকার উদ্বোধন করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে আরএসএস এর সহযোগিতা চাইছেন পশ্চিমবঙ্গে কমিউনিস্টদের সরানোর জন্য, আবার মোহন ভাগবত এক কাঠি উঠে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেবী দুর্গার সাথে যখন তুলনা করছেন, তাহলে ওই দেবী দুর্গা আর হচ্ছে যিনি কমিউনিস্টদের হাঁটানোর জন্য সহায়তা চান, তারা কি করে একটা আতাতের কথা বলে? আমি বলবো যে যে ব্যক্তিটি মারা গেছেন তার প্রতি এবং নির্বাচন কমিশনের দপ্তরে যারা আছে তারা যদি একটু সংবেদনশীল হয়, একটু মানবিকতার সঙ্গে তাদের যদি বক্তব্যগুলো একটু শোনেন তাহলে মনে হয় একটু ভালো হয়। এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোকে বলবো তার পরিবারের প্রতি সমবেদনা জানাতে এবং তার পরিবারের প্রতি একটা যদি কোন দায়িত্ব বা কর্তব্য যদি কিছু পালন করা যায় সেটা করতে। একেবারে শেষ তিনটে পর্যন্ত যে পরিসংখ্যান এসছে তাতে বালুরঘাটে 72, মালদা উত্তরে 64, মালদা দক্ষিণে 66, এবং জঙ্গিপুরে 68, এবং মুর্শিদাবাদে 67। এটা কিন্তু একটা ইতিবাচক ভোটিং হয়েছে তিনটে পর্যন্ত, কারণ ছটা পর্যন্ত ভোট হওয়ার কথা। এই মৃত্যুর ঘটনা ছাড়া এখনো করে বড় কোনো অভিযোগ কিন্তু আসেনি, সুতরাং নির্বাচন কমিশন এই পর্বে অনেকটা সাফল্য দেখিয়েছে এটা বলা যায়। কিন্তু সুতরাং পশ্চিমবঙ্গ এর আগে যে রাজনীতি দেখেছে তার থেকে একটু আলাদা এবারের নির্বাচনটা, সেটা ছবি কিন্তু উঠে আসছে মোটামুটি। কিন্তু 68-67% যেরকমটা সবাই বলছে যে এবার পশ্চিমবঙ্গের যে নির্বাচন সেই নির্বাচন কিন্তু একটু হলেও আলাদা, কিন্তু এবার পশ্চিমবঙ্গের নির্বাচন কিন্তু আমরা যেরকমটা ভেবেছিলাম যে পুরো রক্তপাতহীন হবে সেটা কিন্তু হলো না, একজনের মৃত্যু কিন্তু হয়েছে। সুতরাং মানুষকে আরো বেশি সতর্ক হতে হবে এবং আরো বেশি সচেতন হতে হবে। আপাতত 19 জনাদেশ এ পর্যন্তই, দেখতে থাকুন হাই নিউজ, নির্ভীক, নিরপেক্ষ।